তো দেখতেই পাচ্ছ এখানে মোচাটা রাখা আছে, তো আমি এটাকে বেছে ফেলবো। মোচার ফুলগুলো সমস্তগুলো বাছতে হবে এক এক করে, অনেকটা সময় লাগবে, অনেকটা সময় নিয়ে এটা করতে হবে। তো ফ্রেন্ডস, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, তো তোমাদের পুরো পদ্ধতিটা দেখাবো আজ। তো দেখবে যে এই জিনিসটা খেতে যত স্বাদ, সেই জিনিসটা বানাতে একটু কষ্টই হয়। যে কোনো শাক বলো, শাক বাছতে হয়, ধুতে হয়, কাটতে হয়, একটুখানি কষ্ট বেশি হয়। তো তোমরা দেখতে থাকো, তোমাদের জন্যই পুরোটা। দেখতে পাচ্ছ আমি এখন মোচাগুলো খোসা ছাড়িয়ে নেব। তো তোমাদের তার আগে একটা ছোট্ট টিপস দিয়ে দিই। তো মোচা বাছার আগে হাত, তো জানো যে মোচার একটা কষ থাকে, হাত একদম পুরো কালো হয়ে যাবে, তো কষগুলো উঠতেই চায় না। তো সেই জন্য হাতে সামান্য পরিমাণ নুন মাখিয়ে নেবে। নুন যদিও শুধু নুন যদিও মাখা যায় না, তো তাও একটুখানি ঘষে নেবে নুন থাকলে, তাহলে হচ্ছে কষটা লাগবে না। তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো বাড়িতে। তো আমি একটুখানি নুন মাখিয়ে নিলাম। তো চলো, মোচার যে জিনিসটা বাছতে হবে সেটা হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে, দেখতে পাচ্ছ যে এখানে একটা পাতলা চামড়ার মতো থাকে খোসা, এটা ছাড়িয়ে নিতে হবে। আর ভেতরে একটা মাথায় একটা দেখো একটা গোলের মতো থাকে শক্ত, এটার জন্য মানে তেতো লাগে। তো এটার জন্য তেতো লাগে, তো এই দুটো ফেলে দিতে হবে। এটা সিদ্ধ হতে চায় না, এটা ভীষণ শক্ত আর তেতোও লাগে। আর এই খোসাটা, এই দুটো জিনিস ফেললেই হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি এক করে ফেলে নিচ্ছি। এই যে দেখো, আরও একবার করে দেখাচ্ছি। যদিও মোচাগুলো বড় আছে ফুলগুলো, তো সেজন্য বাছতে সেরকম একটা কষ্ট হবে না। এগুলো বাছতে হবে, এগুলো বাছা হয়নি এখনো, আর এই কয়েকটা বাছা হয়ে গেছে। তো আমি বেছে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে। ফাইনালি মোচাগুলো বাছা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো মোচার বড়া বানানোর জন্য আগের থেকে 30 মিনিট আগেই মুসুরির ডাল আর আতপ চাল ভিজিয়ে রাখা হয়েছে। বড়ার ভিতরে এগুলোতে হবে। তো মোচাগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে এগুলো হচ্ছে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখতে পাচ্ছ মোচাগুলো একদম মিক্সিতে একদম পুরো মুলায়ম হয়ে গিয়েছে। তো স্বাদ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো হলুদ। এখন এটাকে মেখে নেব। আর এখানে মাখার আগে এখানে যে আগে দেখেছিলাম যে মুসুরির ডাল আর হচ্ছে আতপ চাল পেস্ট করা, এগুলোকে একসাথে নিয়ে তারপরে মাখতে হবে। তারপরে এগুলোকে ছোট ছোট আকারে বড়ার এখানে পেস্ট করে রাখা কাঁচা জিরে, শুকনো লঙ্কা আর আদা, এগুলো সামান্য পরিমাণে আমি দিয়ে দিলাম, তাহলে বড়াগুলো অনেক সুস্বাদু হবে। আর একটুখানি ঝাল না হলেও ভালো লাগবে না, একটু ঝাল লবণ দুটোই কড়া কড়া হলে বেশ ভালো লাগবে খেতে।
বড়াগুলো কাটা হয়ে গেছে, বড়া ভাজা হয়ে গেলে তখন তরকারিটা রান্না হবে। বড়ার ভিতরে হচ্ছে ডাল আর চাল বাটা দেওয়ার একটাই কারণ, তাহলে বড়াটা অনেকটা নরম হবে আর হচ্ছে খেতে সুস্বাদু হয় আর দেখতেও সুন্দর হয়, সেই জন্যই। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমার রান্না হয়ে গিয়েছে। তো ফ্রেন্ডস, আমার ব্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি হিট করে দিও। তো এখনকার মতন এখানে আমার ভিডিওটা এখানে আমার ব্লগ শেষ করছি। তো বাই বাই।